মানে যত মশলা ভিজা মশলা আছে সবকিছু ভিজা মশলাগুলো এটাতে করতে পারবেন। আদা রসুন করেন, চালের গুঁড়া করেন, পেঁয়াজ করেন, সমস্যা নেই। আর এটার মধ্যে হচ্ছে আপনি জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন। আপনি বেশি পরিমাণে আদা রসুন যদি এটাতে না হয় ওই ক্ষেত্রে আপনি এটাতে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হোলসেল জোনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো গর্জিয়াস কিছু ব্লেন্ডারের কালেকশন। আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত বলার জন্য আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে এই ব্লেন্ডার সম্পর্কে বিস্তারিত বলবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে আজকে দেখাতে যাচ্ছেন কিছু ব্লেন্ডার, তাই না? জি ভাইয়া, আমরা 3টা ব্লেন্ডার নিয়ে আজকে হাজির হয়েছি। 3টা ব্লেন্ডারই দেখাবো। 3টা ব্লেন্ডার হবে। এগুলো কোন ব্র্যান্ডের হবে ভাই? এটা হচ্ছে ভাইয়া রেড সুইস ব্র্যান্ডের, যেটা মিয়াকো কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে। যে দেখেন এখানে দেওয়া আছে রেড সুইস কোম্পানি। রেড সুইস কোম্পানি প্রত্যেকটাতে রেড সুইস দেওয়া আছে। রেড সুইস মিয়াকো কোম্পানির, মিয়াকো কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশে রেড সুইস নামে। তো এগুলো কোনটা কত ওয়াটের হবে ভাই? ভাই এটা কোনটা কত ওয়াট হবে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে 1000 ওয়াট। 1000 এটা হবে 750 ওয়াট। 750 এটা হবে 750 ওয়াট। 750 ওয়াট। আর এগুলো মোটরগুলো কেমন হবে? এগুলো মোটর ভাই মানে না বললেই নয়। এগুলো মোটরগুলো আপনি একটু ধরেন ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখছেন মোটরটা মানে দেখতেই তো বোঝা যাচ্ছে ভাই কমার্শিয়াল। তো এই কি কাজ করতে পারবে আমাদেরকে একটু বলেন দেখি। তো ভাই এটাতে কি কাজ করতে পারবে, ভালো একটা কথা বলছেন, আমি বলে দিচ্ছি আপনারা এটাতে কি কাজ করতে পারবেন। আপনারা এই ছোট যে পাত্রটা দেখতেছেন এটাতে শুকনা যত আইটেম আছে, মানে খাবারে যত শুকনা আইটেম আছে সবকিছু আপনারা এটাতে পেস্ট করতে পারবেন শুকনা। দেখেন এটা কিন্তু সেফটি লক দেওয়া আছে, যে মানে অনেক সময় কিন্তু খাবার দিলে ঢাকনাগুলো উঠে যায়, পুরো উঠে, কিন্তু এটা যে প্রত্যেকটা সেফটি লক দেওয়া আছে। এই যে প্রত্যেকটা লক কিন্তু খোলা যায়। দেখেন এটা খুলে গেছে, আমি লাগিয়ে দেখা দিচ্ছি। এই যে প্রত্যেকটা সেফটি লক মানে লাগিয়ে নিতে পারবেন। এটা ছোটটা হচ্ছে শুকনা মশলার জন্য, এবং এটা যে মাঝারো সাইজ, এটার বড় সাইজটা হচ্ছে মাঝার সাইজটার ভিতরে আপনারা মানে যত মশলা ভিজা মশলা আছে সবকিছু ভিজা মশলাগুলো এটাতে করতে পারবেন। আদা রসুন করেন, চালের গুঁড়া করেন, পেঁয়াজ করেন, সমস্যা নেই। আর এটার মধ্যে হচ্ছে আপনি জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন। আপনি বেশি পরিমাণে আদা রসুন যদি এটাতে না হয় ওই ক্ষেত্রে আপনি এটাতে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এগুলোর আমি একটু বলে দিই ভাই, যেহেতু এটাতে বোঝায় বলছি, এটা তো আমি একটু বোঝায় বলে দিই। এটার বড়টা হচ্ছে আপনি জুস লাচ্ছি করতে পারবেন, এটা তো শুকনো মশলা করতে পারবেন, মাছে ওটা ভিজা মশলা, মাংস কিমা টিমা সবকিছু করতে পারবেন। এবং সেম এটা কিন্তু সেম ভাই, সেম কাজই হবে দুইটার মধ্যে। জাস্ট দুইটার হচ্ছে দুইটা মডেল, দুইটা কিন্তু সেম জিনিস, খালি সেম জিনিস, সেম ওয়াট, সবকিছু সেম, জাস্ট মডেলটা আলাদা, দাম সেম, মানে সবকিছুই সেম। তো তাহলে এটা হবে যেটা বড়টা দেখতে পাচ্ছি, এটার কত ওয়াট হবে? এটা 1000 ওয়াট বলে দিয়েছিলাম। এটা 1000 ওয়াট। এটা হবে 750 ওয়াট। এটা হবে 750 ওয়াট। 750 ওয়াট। আর মোটরটা তো হবে 100% কপার মোটর। 100% কপার মোটর হবে। আর এটা প্রত্যেকটা ব্লেন্ডারের নিচে দেখবেন আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে না? প্রত্যেকটা ব্লেন্ডারের নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। মানে সার্কিট ব্রেকার থাকাটা ভালো, কারণ সার্কিট ব্রেকারটা কিসের জন্য ভালো ভাই এটা আমি বলে দিই আপনাদেরকে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা কিছু করতেছি, সেই বিদ্যুৎ চমকাইলো, বিদ্যুৎ চমকালে অনেক সময় কিন্তু ভাই মোটরগুলো জ্বলে যায়। দেখেন আমরা অনেক সময় টিভি দেখতে গেলে টিভিগুলো নষ্ট হয়ে যায়, তখন কি হবে, সাথে সাথে মোটরটা অফ হয়ে যাবে, কিন্তু নষ্ট হবে না। তখন আপনি সুইচটা একটা ক্লিক করলেই আবার মোটর আগের মতো রানিং হয়ে যাবে। আর এটার বডিটা কি হবে ভাই? এটা বডি হবে এসএস বডি হবে, এবং এই দুইটা হবে আপনার ফাইবার বডি হবে এই দুটো। আর পাত্রগুলো 100% এসএস হবে, প্রত্যেকটা পাত্র এসএস, কখনো এগুলো জমমরিচে পড়বে না। আর প্রত্যেকটা ব্লেড হচ্ছে আপনি সামুরাই ব্লেড। এই যে একটু যে সামনে আসতেন ভাই আমি দেখা দিতাম, এই যে দেখেন প্রত্যেকটা ব্লেড হচ্ছে সামুরাই ব্লেড, মানে যেটা হলো কাজ করলে কাটলে আরো ধার হয়। হ্যাঁ, ধার শুধু বাড়তে থাকবে, যদি আপনি ইউজ না করেন তখন ওই ক্ষেত্রে আপনার ধার কমবে। কিছু দেখা যাচ্ছে আমরা অনেক সময় কাটাকাটি করলে ধার কমে যায়, এটা হচ্ছে ধার যত কাটবেন তত ধার বাড়বে। আর যে ঢাকনাটা দেখলাম, ঢাকনাটা কিসের? ঢাকনাটা হচ্ছে ভাই চার জাতীয়। জাহাঙ্গীর ভাই আপনার এই ব্লেন্ডারগুলো কোনটার দাম কেমন হবে? অবশ্যই ভাইয়া আমি দামটা বলে দিব, এত যেহেতু বিস্তারিত বলছি দামটা বলে দিচ্ছি। এই 1000 ওয়াটের যেটা দেখতেছেন এটা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হচ্ছে, আপনারা যাচাই করবেন। আমাদের থেকে আমি যে প্রাইসটা বলে দিচ্ছি এখন, এটা থাকবে মাত্র 5500 টাকা। 5500 অনলি 5500 টাকা আপনি 1000 ওয়াটের একটা ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন। আর এই 750 ওয়াটের যে ব্লেন্ডার গুলো দেখতেছেন এটা তো কিন্তু মানে আমরা কমাই দিচ্ছি, এটাও যাচাই করে নেবেন মার্কেট। এটা পাচ্ছেন মাত্র 4200 টাকায়। 4200 টাকা, অনলি 4200 টাকা 750 ওয়াটের 3 জগের ব্লেন্ডার গুলো আপনারা কিনতে পাচ্ছেন। আর এগুলো ডেলিভারি সিস্টেমটা কেমন? এই ডেলিভারি সিস্টেম আপনারা যে যেখানে আছেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গাতে ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর সেক্ষেত্রে যেহেতু হোলসেল রেট,
তো সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা এখানে যোগ হবে 100%, কারণ ভাই আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল প্রাইসে দিচ্ছি এবং আপনারা যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আমাদের যোগ করতে হবে, যোগ করে দিতে হবে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, এখন আমরা বর্তমানে যে প্রাইসগুলো দিয়েছি নেক্সটে কিন্তু প্রাইসগুলো বাড়তেও পারে এবং কমতেও পারে। যদি কমে যায় অবশ্যই আমরা কমিয়ে রাখবো, এবং যদি নেক্সটে প্রোডাক্টের দামগুলো বাড়ে ওই ক্ষেত্রে আপনাদের বাড়িয়ে দিতে হবে। তো জাহাঙ্গীর ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের ঠিকানাটা একটু বলবেন। অবশ্যই শোরুমের ঠিকানা আমি বলে দেবো, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, সিটি কমপ্লেক্স, মিয়াকো হোলসেল জোন, 9697 আমাদের শপ নাম্বার। আপনারা চাইলে আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই আমাদেরকে এত সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস ব্লেন্ডার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে, অথবা তাদের শোরুমে এসেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।